ਜੇ ਆਪਣਾ ਪਾਇਲਮ ਗਿਆ ਫੇਨ ਹੋ ਫੇਨ ਤਾਂ ਕਈ ਵਾਰ ਦਾ ਹੈ ਤੇ ਇਹ ਲੋ ਗਿਆ ਆਪਣਾ ਇਹਦਾ ਫੇਜ ਲਾਈਨ ਜਿਹੜਾ ਨਿਊਟਰਲ ਆਰ ਤੀਨ ਕਿੰਤੂ ਇਹ ਦਾ ਹੋਪਾ ਤੀਨ ਹੋਰਾ ਸੰਜੀ ਇਹ ਲੋ ਆਰ ਤੀਨ ਗੇ ਆਈ ਲੋ ਨਿਊਟਰਲ ਹੈ ਇਹ ਲੋ ਫੇਜ ਫੇਨ ਆ ਕਨੈਕਸ਼ਨ আমরা অনেক সময় মনে করি যে এইটা তিনটা তার কেন টানো এই তিনটা কিন্তু কত কানেকশন দেবো তো সবসময় ফেনের দায়ে আর্থিং টানার চেষ্টা করবো কিতা বলে হয়েছিল এই বুঝলো এটি হলো সঠিক কাম কিন্তু সব ফেনের কিন্তু তিনটা লাইন থাকে তো এইটা বিশেষ করে সবই চেষ্টা করবো যে ফেনের দায়ে যদি লাইন করবো টানোই তাহলে তিনটা টানবো একটা ফেজ একটা নিউট্রাল একটা আর্থিং এরকম সেম টু সেম থাকবে।